ক্যামেরা চালু করি থুয়ে তারপর লাইট জ্বালা লাগে আর যেন এমনি এমনি লাইট জ্বালাম তাহলে জ্বলবে না সেই মোবাইল এটা ভিডিও করতে এলে ভিডিও করি মোর লাভ আছে কত কাকা তুমি এলা কাটা শুনে এলা ভিডিও করে আমি কি করবো এখানে দোকানে বে এখানে তিনটে দেখি ক্যামেরা রাখি মোর ক্যামেরা চালু না করলে ফির ভিডিও হয় না আমরা খাসি জবাই করো পানি মনে করো খাটি দাও তোরা তো আমাকে ইঙ্গা করে ধোকা দিলেন এটা কি ঠিক হ্যাঁ কালকে বলে তোরা আমাকে মুরগি খিলেন নিয়ে দেয় আর খিলেন না আজকে চটপটি খাবার ছিল কালকে বলে খিলাইবেন হবে না দুটা ওকে ওকে দাও তো কাটবে ফালটা করলে তার মধ্যে দে তুই কাটে কাটতে না কাটুন দাদু কাটছে আমি দেখি জীবনে কাটতে হবে মানুষ তুই বাবু আমি তো অবশ্যই দাদু আরো শিখুন জয়েন করবে মোটা তিনটে হবে আগাখান হবে সহজে চলবে তো না দেখিস কে না চলবে অতে চলবে জানিস চলবে না বুকের হবে ছড়া করতে ছড় ওই দেওয়া গেছে কোন ধান্দা নিয়ে তোর কান সব ফাটে ফেলেন তোর সাহস দিয়ে বাঁচো না তুই কি আমার সামনে থাকবে তুই বিরক্ত করিস না কাকা খড়িটা ঢালেন দিয়েছিলাম উত্তরটি থাকতো আর কাটো ইঙ্গে করে কাটলে হবে তো মার্সেল নিয়ে যাবো মধ্যে ফাটা নাইলে বেশি না ফাটটা না ফেলে আগে সিকন করলে তো ফির দুইবার করে ফাটা ওই দেখো শুন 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 ডালি নিয়ে আয় একটা যা যা ধরো নাই আর কি করবেন কোন আর কি করবেন হ্যাঁ এই হয়েছে তাহলে আজকে তোমার আমার 5 মিনিট হয়ে গেছে আর 2-3 মিনিট আগে গুড নাইট
তুমি কি মামা ধরতো ইয়ে ঢাকাতো সেরকম তো কি হয়েছে ওই ইয়ে ঢাকাতো কবি ভাই জয় যা কি নমস্কার ওই যে হ্যাঁ কি আটকেছো কে আমি আটকেছি না হাঁটো ড্যান্স দাও একটা দাদি করে না ও পুরুষ পাল্টাতে একটি তাড়াতাড়ি তোলো এলে হ্যাঁ তাড়াতাড়ি তোলো মুরগি ইয়ে করবে না আমি এখানে খেলাই যাবো এখানে খেলাই এই খেলাই ধরো তো আমাকে দিল গাড়ি এলো ধুবার আমি এই সুপ্তো গাইল খাওয়া বলি গাইল খাওয়া বলি নাকি আমার 8 মিনিট হয়ে গেলে হ্যাঁ আমি গাড়ি নিয়ে চলে যাবো তুমি আইসে না পরে হাঁটে হাঁটতে কাম শেষ করি বুদ্ধি হ্যাঁ এলে বুদ্ধি নয় মানে এই সেই কথার কছেন কালকের ইয়া আইডি ইয়া চ্যানেল বানা ভিডিও চ্যানেল না ভিডিও হলো ইয়া করবো গেমস খেলবো যে গেমসের চ্যানেল নেওয়ার জন্য রেডি আছে একজন তাহলে আমার ইয়া আমার ভিডিও বানাবেন আমারও ভিডিও বানাবেন তোমরা ফির কি করবেন এটা না আমার ভিডিও করতে মা ও মামা ভিডিও করতে দে আর ফ্যান খুলে নেন হয়ে গেছে আমি চলে গেলাম থাকো জিন্দাবাদ থাকুন নাকি তোমার তো এখন আসবা না